বোরখা গায়ে দিবে নারী, এইটার উপরে সে ডিজাইন করতে করতে এটারে আর বোরকার মেন যেই অস্তিত্ব এটার নাই। এটার মধ্যে এই পরিমাণ রং ডং লাগাইছে, এবারে এটার মধ্যে বোরকা কোনটা এটার খুঁজে পাওয়া যায় না। অসভ্যতা। মানে একটাই মাকসাদ, নিজের দেহ দেখাও, আবার কাপড়ের রং ঢংও দেখাও। তাহলে হায় বোন, তোমার পর্দা কোনটারে বলে? তাইলে পর্দা কোনটাই বল? যদি বেড়াই ঘাস খায় তো সেই বেড়া দিয়ে লাভ কি? যদি বোরকাই রঙ্গিলা হয়, বোরকার মধ্যে যদি ফুল টুল লাল নীল রঙ্গিলা হয়, তো সেটাও তো পুরুষ লোভের দৃষ্টিতে দেখবে, তো ঢাকবে কি? কে কারে ঢাকে? তাইলে